হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু ফ্লেভার অ্যান্ড ফেস্ট বাই নাফিসা। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে হাজির হয়েছি একটা হালুয়া রেসিপি, ডিমের হালুয়া নিয়ে। সামনে আসে শবে বরাত। এই শবে বরাতে আমাদের প্রত্যেকের বাড়িতেই নানা রকমের হালুয়া কম বেশি হয়ে থাকে। এর আগে আমাদের চ্যানেলে আমরা ছোলার ডালের হালুয়া রেসিপিটা শেয়ার করেছিলাম, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে হাজির হয়েছি ডিমের হালুয়া নিয়ে। খুব সহজে আর কম সময়ে কিভাবে এটা বানিয়ে ফেলা যায় চলুন দেখে নেওয়া যাক। আর চ্যানেলে নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটাতে ক্লিক করে দেবেন আমাদের নেক্সট ভিডিওর আপডেটগুলোর নোটিফিকেশনটা খুব সহজে পেয়ে যেতে। এখানে একটা বাটিতে 6টা ডিম নিয়ে নিয়েছি। এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি 3/4 কাপ পরিমাণ চিনি। তবে মিষ্টি বেশি খেতে চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, কম খেতে চাইলে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে টেস্টটা ব্যালেন্স হয়ে বেশ সুন্দর একটা টেস্ট নিয়ে আসে। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। দুধটা প্রথমে আমি ফুটিয়ে নিয়েছি, তারপর ঠান্ডা করে নিয়েছিলাম। এখানে 1/2 কাপ পরিমাণ খোয়া দিয়ে দিচ্ছি, তবে এটা অপশনাল, দিতে না চাইলে স্কিপ করবেন। আবার এর পরিবর্তে 1/2 কাপ পরিমাণ মিল্ক পাউডারও দিতে পারেন। কয়েক ফোঁটা স্যাফরন ফুড কালার দিয়ে দিলাম, এটাও অপশনাল, না দিতে চাইলে স্কিপ করবেন, তবে দিলে হালুয়ার কালারটা খুব সুন্দর আসে। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে মিক্স করে নেব 3 থেকে 4 মিনিট। তবে এই সব কিছুকে একটা ব্লেন্ডিং জারে নিয়ে ব্লেন্ড করে নিলেও কিন্তু একই রেজাল্ট পাবেন। দেখুন 3-4 মিনিট এটাকে মিক্স করা হয়ে গেছে। এবার ওভেনে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে নিয়ে নিচ্ছি ঘি। এখানে টোটাল 1/2 কাপ পরিমাণ ঘি নিয়েছি, তার থেকে প্রথমে অল্প একটু দিয়ে দিচ্ছি, এর মধ্যে বাদামগুলোকে ভেজে নেব। ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কুচানো বাদাম। এর মধ্যে আছে কাজু, আমন্ড আর পেস্তা। এর সঙ্গে আপনারা চাইলে কিশমিশটাও অ্যাড করতে পারেন, আমি আর কিশমিশটা দিইনি। মিডিয়াম টু লো ফ্লেমে 1 মিনিট বাদামগুলোকে একটু ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, তাহলে একদম মুচমুচে হয়ে যাবে। দেখুন বাদামগুলোকে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার এর সঙ্গে বাকি ঘিটা অ্যাড করে দিচ্ছি। যেহেতু হালুয়া অকেশনালি তৈরি হয়, তাই একদিন একটু পুরো ঘি দিয়ে না হয় বানিয়েই ফেললেন। তবে পুরো ঘি দিয়ে বানাতে না চাইলে এর সঙ্গে তেলও অ্যাড করতে পারেন অল্প একটু। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম মিক্সচারটা। গ্যাসের ফ্লেমটা আছে। এবার হ্যান্ড হুইস্ক দিয়ে সমানে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। দেখুন মিনিট 5 পর থেকে এটা ঠিক হতে শুরু করবে। ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলায় পুড়ে যেতে পারে। যে কোনো হালুয়া রান্নার সময় কিন্তু নাড়াচাড়া সমানে করে যেতে হবে। তো দেখুন মিনিট 5-7 পরে এটা এরকম ঠিক হয়ে গেছে। এবার আমি হ্যান্ড হুইস্কটা সরিয়ে একটা স্প্যাচুলা নিয়ে নিয়েছি, স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এই মাঝখানে দেখিয়ে দিচ্ছি একটু জলো ভাব রয়েছে, এই জলো ভাবটা যতক্ষণ না পুরোপুরি শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে রান্না করে যেতে হবে। আর মাঝে মাঝে এরকম স্প্যাচুলা দিয়ে চাপ দিয়ে বড় বড় লাম্পস থাকলে সেগুলোকে ভেঙে ভেঙে দিতে হবে, যাতে মিহিদানার মতো ঝুরঝুরে হয়ে যায়। আমার মনে হলো আরও একটু ফুড কালার লাগবে, আমি আরও একটু ফুড কালার দিয়ে দিলাম। আপনারা দিতে না চাইলে স্কিপ করবেন, এটা অপশনাল। এবার দিয়ে দিচ্ছি 1/2 টিস্পুন এলাচ পাউডার, আর ভেজে রাখা বাদাম থেকে বেশিরভাগটা দিয়ে দিলাম, অল্প একটু বাঁচিয়ে রেখে দিলাম গার্নিশিংয়ের জন্য। এবার মিনিট 2 আরও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন পুরো জলটাই কিন্তু টেনে গেছে, একদম শুকনো হয়ে গেছে। চাইলে ওপর থেকে একটু ঘি ছড়িয়েও দিতে পারেন, আমি আর দিলাম না। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। আমাদের দুর্দান্ত স্বাদের ডিমের হালুয়া একদম রেডি হয়ে গেছে। সামান্য একটু ঠান্ডা করার পর এটাকে সার্ভ করে দিচ্ছি, কারণ গরম গরম খেতেও এটা অসাধারণ লাগে। লুচি বা রুটির সঙ্গে দারুণ লাগে খেতে। তো আপনারাও শবে বরাতে বানিয়ে ফেলুন। কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন, ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে অনেক অনেক শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার চলে আসবো নতুন একটা হালুয়া রেসিপি নিয়ে। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং। বাই।